কম্পিউটার রুম থেকে নাইদুং আর আহি বের হলে হানা তাদের বলে ভিডিওর ইম্পর্টেন্ট জায়গাতেই ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল তার ক্যামেরার। কিন্তু আহির কি মনে হয় লোকটা কি বেঁচে আছে কিনা মারা গিয়েছে। তারপর আহিকে আরো বলে যে সেও কিন্তু ম্যাজিশিয়ানের ভিকটিম হতে পারে। তখন আহি বলে যে সে হ্যানার মতো মানুষদের খুব ভালো করে চেনে, যারা কিনা অন্যদের যত্ন নেওয়ার ভান করে তাদের দুর্বলতাগুলো প্রকাশ করে আর তাদের অবজ্ঞা করার সময় তাদের সান্ত্বনা দেওয়ার ভান করে। আর তাই ম্যাজিশিয়ান তার কাছে কি আর কেমন মানুষ সেটা একান্তই তার নিজের ব্যাপার। আর কিছু না জেনে ম্যাজিশিয়ানের ব্যাপারে খারাপ কিছু বলতে মানা করে আহি চলে যায়। তখন হানা পেছন থেকে বলে তাকে বলতে সে আসলে মানুষটা কিরকম। কারণ হানার কাছে সে ম্যাজিশিয়ানকে পাগল ছাড়া কিছুই মনে হয়নি। তখন আহি এসে হানাকে বলে সে রিয়েল ম্যাজিশিয়ান আর এরপর চলে যায়। তখন হানা নাইদুংকে বলে যে আহির পাগল হয়ে গেছে, যে ভিডিও দেখার পরও সে সাবধান হচ্ছে না। তখন নাইদুং তাকে মুখ সামলে কথা বলতে বলে আর হানা তখন তার কাছে পেন ড্রাইভটা ফেরত চায় পুলিশকে রিপোর্ট করার জন্য। নাইদুং বলে যে পুলিশকে এই ভিডিওটা দিলেও কাজ হবে না, কারণ প্রথমে তারা এটার সোর্স দেখবে আর এটা স্পাই কাম দেখে ম্যাজিশিয়ানের আগে হানাকে কাস্টডিতে নেওয়া হবে কোশ্চেন করার জন্য। আর এই বলে নাইদুং চলে যায়। আহি থিম পার্কে গিয়ে দেখে রিয়েল কিছু ছোট বাচ্চাদের ম্যাজিক দেখাচ্ছে আর এটা দেখে সে মনে মনে ভাবে যে তার কাছে অনেক কিছু ছিল যা সে জিজ্ঞেস করতে চেয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে সে ইতিমধ্যে উত্তরগুলো পেয়ে গেছে। আহি বাইরে এসে দেখে সেই প্রেগনেন্ট মেয়েটা থিম পার্কে এসেছে আর তখন মেয়েটা আহিকে নিজের ফোন নাম্বার দিয়ে বলে যে সে শুনেছে আহি এখানে প্রায়ই আসে আর তাই থিম পার্কে কিছু ঘটলে যাতে তাকে সে ফোন করে জানায়। রাতে নাইদুং আহি আর ম্যাজিশিয়ানের কথা ভাবছিল আর তখন তার মা তার রুমে এসে নাইদুং এর মাথায় হাত রেখে তার জ্বর কিনা দেখতে গেলে নাইদুং তার মায়ের হাত সরিয়ে দিতে গিয়ে তার হাতে থাকা ফ্রুট সহ ট্রেটা পড়ে যায় নিচে। আর তখন নাইদুং ভাঙা প্লেট উঠাতে গেলে তার মা তাকে উঠাতে মানা করে আর বলে নিজের খেয়াল রেখে পড়াশোনায় মুখ দিতে। এদিকে হানা রাতে সেই থিম পার্কে যায় আর ফ্লোরের একপাশে রক্তের দাগ দেখে সেটার ছবি তুলে নেয়, কিন্তু প্যারটটা তাকে দেখে শব্দ করে ডাকতে থাকে আর রিও তখন সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে সে এখানে কি করছে। হানা বলে যে সে ম্যাজিক শিখতে চায়, কিন্তু রিউল বলে সে অন্য আরেকদিন শেখাবে আর তাকে চলে যেতে বলে। হানা চলে যেতে গেলে রিউল তাকে জিজ্ঞেস করে সে কি আসলেও তার ম্যাজিক দেখতে চায় কিনা, নাকি অন্য কিছু জানতে চায় আর দেখতে চায়। আর ঠিক তখন রিউল খেয়াল করে হানার কাঁধে স্পাই ক্যাম লাগানো আর তখন হানা তাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য বলে যে সে আসলে ম্যাজিকের জন্য আসেনি, বরং সে সবাইকে জানাতে এসেছে এই জায়গাতে কি হয়। আর এরপর তার ফোনে ম্যাজিশিয়ান কাউকে খুন করছে সেটার ভিডিও দেখায়। রিউল তখন হানাকে বলে তার যা ইচ্ছা ভাবতে। হানা তখন বলে যে সে কন আর্টিস্ট যে নিজেকে রিয়েল ম্যাজিশিয়ান বলে, আর না হয় সে একজন সাইকো যে বিশ্বাস করে সে রিয়েল ম্যাজিশিয়ান। আর তখন হানা একটা কার্ড তুলে দেখায় যেটার এক পাশে খালি। তখন রিউল হানার হাত ধরে বলে যে হানা তাকে সাইকো বলতে পারে কিন্তু তার ম্যাজিককে ফেক বলতে পারে না। তখন হানা বলে যে তার স্পাই ক্যামে সব রেকর্ড হচ্ছে আর তখন রিউল তার কাঁধে ক্যামেরা চাইলে হানা পেছনে যেতে গিয়ে ধাক্কা লেগে রিউলের প্যারট সহ খাঁচাটা নিচে পড়ে যায় আর রিউল সেটা দেখে হানার গলা চেপে ধরে আর তখন হঠাৎই প্যারটটা ডাকে। রিউল হানাকে ছেড়ে দিয়ে প্যারটটাকে বাঁচাতে যায় আর হানা সেই মুহূর্তে সেখান থেকে বাইরে চলে আসে। তখন পার্কে নাইদুং এসে হানাকে দেখে জিজ্ঞেস করে সে কি হয়েছে আর হানা তখন সব খুলে বলে নাইদুংকে, কিন্তু নাইদুং বিশ্বাস করতে না চাইলে হানা বলে তার আর আহির সাথেও এমন কিছু হতে পারে আর তখন হয়তো তারা তাকে বিশ্বাস করবে। পরদিন নাইদুং টেস্টে সব অ্যান্সার না করেই তার মাথা ব্যথা করছিল বলে খাতা জমা দিয়ে বের হয়ে যায় আর সেদিন হানাও টেস্ট দিতে আসে না। নাইদুংকে টেস্টের পর আহি এসে বলে যে সে শুনেছে হানার ব্যাপারে সোহেল থেকে আর সে নাইদুংকে জিজ্ঞেস করে এসব কি সত্যি কিনা। তখন নাইদুং তাকে বলে কিছুদিন সেই থিম পার্কে না যেতে। তখন আহি বলে যে সবার কাছে অদ্ভুত লাগলেও সে ম্যাজিশিয়ানকে বিশ্বাস করে। তখন নাইদুং বলে যে আহির ম্যাজিশিয়ানের প্রতি অন্ধবিশ্বাসের কারণ সেটি বুঝতে পারছে না। আহি তখন বলে যে ঠিক এই জন্যই ম্যাজিশিয়ানের মতো করে কেউ কখনো তাকে বোঝেনি। তাই আহি আরো বলে যে সে যখন ছোট ছিল প্রত্যেক ক্রিসমাসে সে স্যান্টার জন্য অপেক্ষা করত, কিন্তু স্যান্টা সব বাচ্চাদের কাছে আসলেও তার কাছে কখনোই আসেনি আর তাই তার খুব রাগ হতো স্যান্টার উপর। আর এখন সে খুব করে চায় যে হ্যানার কথা যাতে মিথ্যা হয় আর পুলিশ ম্যাজিশিয়ানকে খোঁজার কারণও যাতে কিছু না হয়, কেননা একটু দেরি হলেও তার স্যান্টা তার কাছে এসেছে। এদিকে দেখা যায় রিউ তার প্যারট বেলাকে ডাকলেও সে আর আসে না তার কাছে। অন্যদিকে নাইদুং এর মা এসে তাকে জিজ্ঞেস করে সে হাফ অ্যান্সার করে কেন খাতা জমা দিয়ে চলে এসেছিল। তখন নাইদুং বলে তার অনেক মাথা ব্যথা হচ্ছিল আর মনে হচ্ছিল সে অজ্ঞান হয়ে যাবে তাই। তখন তার মা বলে যে সে
অজ্ঞান হয়েই যেত তাহলে হয়তো তাকে রিটেক দিতে দিত। তখন নাইদুংয়ের বাবা চলে আসেন আর নাইদুংয়ের মা তার শেলফ থেকে ম্যাজিকের জিনিসপত্র বের করে তার বাবাকে দেখায় আর জিজ্ঞেস করে নাইদুং এসব নিয়ে এত অবসেসড কেন। তখন নাইদুং বলে সে এগুলো পছন্দ করে। তখন তার মায়ের মধ্যে ঝগড়া হয়। আর নাইদুংয়ের বাবা সেটা থামিয়ে তাকে জিজ্ঞেস করে যে সে ছোটবেলায় তাকে বলেছিল যে সে ল পড়ে তার বাবার মতো হতে চায়, আর কি কারণে সেটা তখন বলেছিল সেটা ভাবতে। নাইদুং বলে যে সে সবাইকে তার বাবার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতো, আর তখন তার পাশে নিজেকে দেখতো তার কোনো ইম্পর্টেন্ট মানুষ মনে হতো, তাই সে ল পড়তে চেয়েছিল। তখন তার বাবা বলে তাহলে সে কি চায় না তার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকুক, তার ফ্যামিলিও খুব ভালো লাইফ লিড করুক। তখন নাইদুং মাথা নেড়ে জানায় যে সেও চায় সেটা। এরপর তার বাবা চলে যাওয়ার সময় নাইদুং বলে ওঠে যদি এমন কিছু খুঁজে পায় যেটাতে ভালো ইনকাম হয় না, মানুষ সম্মানও করে এমন কিছু না, কিন্তু যেটা তার কাছে অর্থপূর্ণ হয় তাহলে। তখন নাইদুংয়ের মা বলে যে এগুলো তারাই বলে যারা জীবনে কিছু অ্যাচিভ করতে পারে না। তখন সে বলে যে তাও সুখী হতে পারবে অন্যদের স্বীকৃতি ছাড়াই, আর একজন ম্যাজিশিয়ানকে সে এভাবে খুশি থাকতে দেখেছে। তখন নাইদুংয়ের মা তাকে জিজ্ঞেস করে সে ম্যাজিক করলে কি পাবে। তখন নাইদুং বলে তাকে ঠিক কি পেতে হবে আর তার মা কি তাকে বড় করেছে তার কাছ থেকে কিছু পাওয়ার আশায়। এটা শোনার পর নাইদুংয়ের বাবা তখন তাকে থাপ্পড় মারে, আর তার মা বলে সে হাল ছাড়বে না, আর কাল থেকে সে তাকে স্কুলে আর কোচিংয়ে নিয়ে যাবে আর নিয়ে আসবে, আর নাইদুংয়ের ইচ্ছা মতো 1 মিনিটও ব্যয় করার কথা সে যাতে চিন্তাও না করে। কিন্তু নাইদুং সেদিন রাতে সে থিম পার্কে যায় আর হঠাৎই তার মাথা ব্যথা করে আর সে অজ্ঞান হয়ে যায়। স্বপ্নে সে দেখে ছোটবেলা থেকে সবসময় ফার্স্ট হয়ে আসছে সে, আর তাই এতগুলো বছর সে বাকি সবাইকে তুচ্ছ মনে করতো আর নিজেকে বেস্ট। সে ভাবতো এই পথে যেটা তার বাবা মা তার জন্য ঠিক করে দিয়েছে সেটাতে চললেই সে ভালো কলেজে অ্যাডমিট হতে পারবে, এরপর ভালো জব। কিন্তু ম্যাজিশিয়ানের সাথে দেখা করার পর থেকেই তার একটা প্রশ্ন তার মনে দাগ কাটে, সে কি নিজের ইচ্ছা মতো এই পথে চলছে? কারণ এই পথটা এত দ্রুত যাচ্ছে যে সে তার চারপাশে পরিষ্কারভাবে দেখতেও পাচ্ছে না, আর এর শেষ কোথায় তা সে না জেনে সে কিভাবে সামনে আগাবে। সে কি এমনই একজন মানুষের স্বপ্ন দেখেছিল? সাফল্য কি প্ল্যান অনুযায়ী সামনে এগিয়ে যাওয়ার, কখনো ফেল না করা, আর সফল হলেই কি সে খুশি থাকতে পারবে? হঠাৎই নাইদুংয়ের জ্ঞান ফেরে আর সে দেখে তার আশেপাশে অনেক ফুলের ছবি আঁকা, কিন্তু ম্যাজিশিয়ান কোথাও নেই। এদিকে হঠাৎই একজন বয়স্ক মহিলাকে ম্যাজিশিয়ানের মতো পোশাক পরা কেউ ছিনতাই করে, আর যখন মহিলাটা তাকে জিজ্ঞেস করে সে কি, তখন সেই মানুষটা তাকে জিজ্ঞেস করে সে কি ম্যাজিকে বিশ্বাস করে কিনা, আর এরপর মহিলাটাকে অ্যাটাক করে। পরদিন পুলিশ সেই থিম পার্কে যায়, কিন্তু সেখানে গিয়ে কাউকে পায় না। এদিকে স্কুলে পুলিশ আসে আর টিচার তখন আহিকে ডেকে পাঠায়। পুলিশ তখন আহিকে বলে স্কুলের পাশে ছিনতাই হয়েছে আর একজন মহিলার উপর ম্যাজিশিয়ান অ্যাটাক করেছে, আর তাই সে ম্যাজিশিয়ানকে চেনে কিনা, কারণ পুলিশ জানতে পেরেছে সে ম্যাজিশিয়ানের সাথে আড্ডা দেয় প্রায়ই, আর তাই কালকে সে থিম পার্কে ছিল কিনা এসব। তখন আহি বলে যে সে ছিল না, আর ম্যাজিশিয়ান এরকম মানুষ না যে ছিনতাই করবে। তখন টিচার জিজ্ঞেস করে সে কিভাবে এই ম্যাজিশিয়ানকে চেনে। তখন পুলিশ বলে যে সেটা তার ইনভেস্টিগেশনের সময়ই খুঁজে বের করবে, আর তাছাড়া একজন উইটনেস আছে যে আহির সাথে কথা বলতে চায়। তখন দেখা যায় আহির যেখানে পার্ট টাইম জব করতো, যেখানকার বসকে ম্যাজিশিয়ান গায়েব করে দিয়েছিল, সে আহির সামনে এসে দাঁড়িয়েছে। পুলিশ তখন জিজ্ঞেস করে আহি তাকে চেনে কিনা। তখন সেই লোকটা বলে খুব ভালো করে চেনে, আর ম্যাজিশিয়ান এখন কোথায় থাকতে পারে জিজ্ঞেস করলে আহি বলে সে জানে না। তখন লোকটা বলে আহি জানলেও বলবে না, কারণ ম্যাজিশিয়ান আর আহি দুজনেই ছিনতাই করে আর এটা তাদের প্রথমবার না। তখন পুলিশ জিজ্ঞেস করলে লোকটা বলে যে ম্যাজিশিয়ান আসলে সেদিন তাকে ব্রিজ থেকে নিচে রাস্তায় ফেলে দিয়েছিল। তখন আহি বলে সে মিথ্যা বলছে, কিন্তু লোকটা তার মুখে আঘাতের চিহ্ন দেখিয়ে বলে যে তার মুখে এই দাগ হয়ে গেছে উপর থেকে পড়ার জন্য, আর সে কেন মিথ্যা বলবে। তখন আহি বুঝতে পারে না, আর সে ভাবতে থাকে লোকটাকে তো রিউল গায়েব করে দিয়েছিল, তাহলে কিভাবে সে এখন এখানে। তখন আহি পুলিশকে বলতেই যাবে যে ম্যাজিশিয়ান সেদিন তাকে হেল্প করেছিল, আর তখনই লোকটা তাকে থামিয়ে দিয়ে পুলিশকে বলে ম্যাজিশিয়ানকে খুঁজে বের করতে আর তাকে জেলে নিতে। এর মধ্যে নাইদুং সেখানে চলে আসে আর বলে এই কাজ ম্যাজিশিয়ান করেনি, কারণ সে কাল রাতে ম্যাজিশিয়ানের সাথে পার্কে ছিল। তখন পুলিশ নাইদুংকে জিজ্ঞেস করে সে রাতে সেখানে কি করছিল, কিন্তু নাইদুং এর কোনো উত্তর দেয় না। এদিকে নাইদুং এর বাবা মাকে স্কুলে ডাকা হয়। নাইদুং আর আহি বাইরে দাঁড়িয়ে ছিল। তখন আহি জিজ্ঞেস করে সে কি সত্যি পার্কে রাতে গিয়েছিল কিনা, সে কি ম্যাজিশিয়ানকে দেখেছে কিনা। তখন নাইদুং ভেবে বলে যে সে যখন অজ্ঞান হয়ে পড়েছিল তখন ম্যাজিশিয়ান এসে তার চশমাটা খুলে পাশে রেখে দিয়েছিল, আর বলে যে সে ম্যাজিশিয়ানের সাথে দেখা হওয়ার পর থেকেই কনফিউজড হয়ে গেছে। যদিও মজার ব্যাপার হলো সে এখন এমন থাকতে চায়, আগের মতো ফিরে যেতে চায় না। নাইদুংকে তখন ভেতরে ডাকা হয় আর তার মা বলে
সে কেন মিথ্যা বলছে যে সে পার্কে গিয়েছিল আর সেখানকার ম্যাজিশিয়ানকে সে চেনে যে কিনা ছিনতাই করেন। তখন নাইদুম বলে যে সে মিথ্যা বলছে না আর ম্যাজিশিয়ান ছিনতাই করেনি আর সে সেটার উইটনেস। তখন তার বাবা তাকে চুপ থাকতে বলে। তখন নাইদুম বলে সে চুপ থাকবে না, কারণ একজন ইনোসেন্ট মানুষকে অন্যায়ভাবে অভিযুক্ত করা হচ্ছে। তখন তার বাবা বলে যে ম্যাজিশিয়ানটা ইনোসেন্ট না, কারণ সে বেআইনিভাবে পার্কে থাকছে আর তার বেকারও, তার পোশাক আশাক, তার কথা বলার ধরন, আচরণ সবকিছুই সন্দেহজনক। আর নাইদুম বলেছিল কাল যে তার টাকা, মানুষের সম্মান প্রয়োজন নেই। সে এখন ঠিক টের পাবে এগুলো একজন মানুষের কতটা প্রয়োজন, কারণ এই ম্যাজিশিয়ানের কথা কেউ বিশ্বাস করবে না। আর এটাকেই বলে সোশ্যাল স্ট্যান্ডিং। আর সে নিজের চোখে দেখতে পাবে যে ফলাফল কতটা কুৎসিত হয়। আর নাইদুম যদি সত্যিই ভেবে থাকে তার মতো আশেপাশে সবাই বদলে যাবে, তাহলে সে ভুল ভাবছে। কারণ নাইদুমের ঢাল একটাই যে সে তার ছেলে, আর তাকে ছাড়া সে কিছুই না। এরপর নাইদুম রুম থেকে বের হয়ে দেখে আশেপাশে সবাই ম্যাজিশিয়ানের নামে উল্টাপাল্টা কথা বলছে। তখন নাইদুম বুঝতে পারে যে আসলে এই পৃথিবীতে কেউ পাগল না, বরং আমাদের আশেপাশের মানুষগুলো একটু একটু করে পাগল করে তুলবে আমাদের, যদি আমরা সমাজের স্ট্যান্ডার্ডের সাথে মানানসই না হই। এসব ভাবতে ভাবতে নাইদুম হঠাৎ জানালায় চেয়ার ছুঁড়ে মারে আর ভেঙে যাওয়া জানালার দিকে তাকিয়ে প্রজাপতির উড়ে যাওয়া দেখে আর ভাবতে থাকে সে কি কোনোদিন এভাবে আবেগহীন পথ থেকে পালাতে পারবে কিনা, এবং ফুলের বিশাল মাঠের মধ্যে দিয়ে ছুটতে পারবে নাকি, ঠিক এই প্রজাপতির মতো।